হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শিবরঞ্জিত অফিসিয়াল ব্লগ। তো আজকে থাম্বনেলটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো যেটা নিয়ে ভিডিও বানাচ্ছি, আজকে আমাদের জমিতে আরও অনেকের জমিতে ধান কাটবে। তো আমাদের জমিতে পারফেক্টলি আমাদের জমিতে আজকে আসছে জমিতে ধান কাটতে। তো হারভেস্টারের কথা সবাই শুনেছেন হয়তো, সেই হারভেস্টার মেশিন আজকে কিন্তু এসে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে। তো এসে গেছে, বাড়িতেই ছিলাম, বাড়িতে সকলে বলছে মেশিন এসে গেছে। তো মেশিনের কাছকে আমরা যাব। তো আর একটু বন্ধুরা, আর একটু ওয়েট করো। তো মেশিনের কাছে পৌঁছে যাবো, মাঠে কিন্তু আমি হাঁটতে অলরেডি আরম্ভ করে দিয়েছি। তো একটু ওয়েট করো বন্ধুরা, পৌঁছে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো হারভেস্টার ধান কাটার থেকে শুরু করে ধান ঝাড়া পর্যন্ত তোমাদেরকে সব ভিডিওটাই দেখাবো। শুধু ভিডিওর সাথে থেকো বন্ধুরা। পৌঁছে গেছি, দেখতে পেয়েছো, একটু ওয়েট করো বন্ধুরা। আমরা কিন্তু পৌঁছে গেছি। এই যে দূরে যে দেখা যাচ্ছে মেশিনটা, তো ওখানকে আমরা যাব, ওখানে ধান কাটবে। আমাদের জমিদের কাছে দাঁড়িয়ে আছে, গাড়িটা হয়তো কোনো কারণে খারাপ হয়ে গেছে। তো বাগানের পরেই হয়তো ধান দেখতে পাচ্ছ, সেই যে দূরে যে ধান কাটছে মেশিনে। তো ধান কাটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আমাদের ভিডিওর সাথে থাকো, তো আরও অনেক কিছু দেখাবো। মেশিনটা আগিয়ে আসছে, বুঝতেই পারছো তোমরা হয়তো। তো ওয়েট করো বন্ধুরা, তোমাদেরকে অনেক কিছুই দেখানোর আছে। তো সব কিছুটাই তোমাদেরকে দেখাবো, শুধু ভিডিওর সাথে থাকলেই হবে বন্ধুরা। দেখতে পেয়েছো মেশিনটা কত স্পিডে মেশিনটা ধান কাটছে। পুরো মেশিনের কাছে গিয়ে তোমাদেরকে ভিডিও দেখাবো বন্ধুরা, শুধু ভিডিওর সাথে। মান্তুদিকে অনেক ভিডিওতে দেখেছো। তো তার চ্যানেল mantu.com। তো ভিডিওতে অনেকে দেখেছো, মান্তুদি কিন্তু অনেকটা ফেমাস। তো মান্তুদিও আমার সাথে আছে, মান্তুদিও ভিডিও বানাতে এসেছে। আজকে কিন্তু ভিডিওটা ইউটিউবারই কিন্তু আমরা পৌঁছে গেছি মাঠে পুরো। আমিও ভাবতে পারি না যে আজকে মান্তুদি আমাদের ফিল্ডে থাকবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো খুবই ধান কিন্তু কাটা হয়ে গেছে, মেশিনে ধান। বন্ধুরা দেখতে পেয়েছো, ট্রাক্টরে করে কিন্তু ধানটা আমাদের সোজা বাড়িতে নিয়ে চলে যাবে। তো ওখানে রোদ খাওয়ানো হবে, রোদে ভালোভাবে ধানটা শুকিয়ে গেলে আমরা আবার বস্তা করে নেব। তো বন্ধুরা, বাই, লাভ ইউ। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।